দেবযানীর উপাখ্যান। জন্মেজয় জিজ্ঞাসিল জুড়ি দুই পানি, কি প্রকারে বিবাহিত হইল দেবযানী। মুনি বলে, অবধান করদণ্ডধর, তাহার বিবাহ কথা অতি মনোহর। তার কতদিন পরে বৃষ পর্ব পুরে, কন্যাগণ মিলি গেল স্নান করিবারে। শর্মিষ্ঠা নামেতে বৃষ পর্বেরও কুমারী, স্নানেতে চলিল দাসীগণ সঙ্গে করি। শুক্রকন্যা দেবযানী চলিল সংহতি, চলিল একত্র সবে স্নানেতে যুবতী। চৈত্ররথ নামে বনে আছে সরোবর, জলক্রীড়া করে সবে তাহারও ভিতর। নিজ নিজ বস্ত্র সব রাখি তার কুলে, উন্মত্তা হইয়া সবে ক্রীড়া করে জলে। হেনকালে খরতর বহিল পবন, একত্র করিল যত সবারও বসন। জলক্রীড়া করি সবে উঠি কন্যাগণ, চিনিয়া পড়িল সবে আপন বসন। শর্মিষ্ঠা দৈত্যের কন্যা উঠি শীঘ্র গতি, দেবযানী বস্ত্র পরে হইয়া বিস্মৃতি। দেবযানী বলে, তোর এত অহংকার, শূদ্রা হয়ে বস্ত্র তুই পরিস আমার। দেবযানী বাক্য শুনি শর্মিষ্ঠা কুপিল, দেবযানী চাহি তবে ক্রোধেতে বলিল, তোমায় আমায় দেখো অনেক অন্তর, মোর ধন খেয়ে রক্ষা করো কলেবর। মোর বাপে তোর বাপ সদা স্তুতি করে, মোরে হেন বাক্য কহ কোন অহংকারে। অল্প হেন করি তোরে করি যে গণনা, মোর সঙ্গে দ্বন্দ্ব করো নাচিন আপনা। দেবযানী কূপে ফেলি গেল নিজাগার, মরিল কি বাঁচিল সে না দেখিল আর। দৈবের নির্বন্ধকে বা খণ্ডিবারে পারে, সেই বনে গেল রাজা মৃগ মারিবারে। মৃগয়াতে রত বড় নহুষ নন্দন, সসৈন্য যজাতি রাজা গেল সেই বন। তৃষ্ণায় পীড়িত হইল যজাতি রাজন, জল অন্বেষণে ভ্রমে সব সৈন্যগণ। ভ্রমিতে ভ্রমিতে দেখে কূপের ভিতর, পড়িয়াছে কন্যা এক পরম সুন্দর। আস্তে ব্যস্তে লোক গিয়া জানায় রাজারে, শুনিয়া নৃপতি তবে এলো তথাকারে। অতি পুরাতন কূপ আচ্ছন্ন তৃণেতে, পড়িয়াছে চন্দ্রের সমান কন্যা তাতে। রাজা বলে, কন্যা কহ নিজ বিবরণ, কূপে পড়িয়াছ তুমি কিসেরও কারণ। দ্বিতীয় চন্দ্রের প্রায় ত্রৈলোক্য মোহিনী, কি নাম ধরহ তুমি কাহারও নন্দিনী। রাজার বচন শুনি বলে দেবযানী, দেবযানী নাম মোর শুক্রের নন্দিনী। আমার বৃত্তান্ত রাজা কহিব পশ্চাতে, আগে নরপতি মোরে তোল কূপ হতে। কুলীন পণ্ডিত তুমি দেখি মহাজন, মহাতেজবন্ত দেখি রাজারও লক্ষণ। এত শুনি নৃপতি বলিল বারবার, তোমার বচন চিত্তে না লয় আমার। ব্রাহ্মণের শ্রেষ্ঠ শুক্র তুমি কন্যা তার, দ্বিতীয় নবীন যুবা বয়স তোমার। তে কারণে ছুঁইতে তোমায় না জুয়ায়। কন্যা বলে, রাজা দায় নাহিকো তোমায়। অন্ধকূপে পড়িয়া আমার প্রাণ যায়, হরিতে উদ্ধার করো প্রাণ রাখো রায়। এত শুনি নরপতি কন্যারও বচন, কন্যার দক্ষিণ হস্ত ধরি ততক্ষণ। করে ধরি নরপতি উপরে তুলিল, কন্যারে উদ্ধারী রায় নিজ দেশে গেল। হেনকালে ঘূর্ণিকা নামেতে সহচরী, সম্মুখে দেখিল তারে শুক্রেরও কুমারী। কান্দি কহিলেন যত দুঃখ আপনার, পিতারে জানাও গিয়া মোর সমাচার। পুনঃ নগরেতে নাহি করিব গমন, কোন লাজে লোকে আমি দেখাবো বদন। চলি যাহ ঘূর্ণিকা গো কহ পিতৃস্থান, তাহাকে কহিয়া আমি ত্যাজিব পরাণ। তরিতে জানাও বাপে শুনো গুণবতী, এত শুনি ঘূর্ণিকা চলিল শীঘ্র গতি। করজোড়ে ঘূর্ণিকা কহিছে সবিস্ময়, দেবযানী বৃত্তান্ত শুনহ মহাশয়। শর্মিষ্ঠা সহিত গেল স্নান করিবারে, বলেতে শর্মিষ্ঠা কূপে ফেলাইল তারে। এত শুনি শুক্র হইল বিরস বদন, দেবযানী দেখিবারে করিল গমন।
দেখে শুক্র দেবযানী বনের ভিতরে হেট মুখে বসিয়াছে, চক্ষে জল ঝরে। বস্ত্র দিয়া দৈত্যগুরু মোছায় বদন, জিজ্ঞাসিল বার্তা কহ কিবা বিবরণ। কোন কালে তুমি যে করিয়াছিলে পাপ, তাহার কারণে তুমি পাইলে এ তাপ। পাপ হইতে দুঃখ পায় না যায় খণ্ডন, শুনি দেবযানী বলে করুণ বচন। পাপ নাহি জানি গো যাবৎ মোর জ্ঞান, কহি যত বিবরণ করো অবধান। বৃষ পর্ব কন্যা বলে আমারে ধরিয়া, কূপে ফেলাইয়া গৃহে গেল সে চলিয়া। শূদ্রা হইয়া মম বস্ত্র করিল পিন্ধন, কতেক কহিব যে কহিল কুবচন। মোর বাপে স্তুতি শুক্র করে অনুব্রতে, সকুটুম্ব বাঁচায় আমার ধন হইতে। পুনঃ পুনঃ কহিলেক যা আইল মুখে, তার বাক্য বজ্র হেন লাগিয়াছে বুকে। শুক্র বলে দেবযানী ত্যাজ মনস্তাপ, ক্রোধে লোক ভ্রষ্ট হয়, ক্রোধে হয় পাপ। অক্রোধের সম পুণ্য নাহিক সংসারে, সর্বধর্মে ধার্মিক যে ক্রোধকে সম্বরে। শতেক বৎসর তপ করে যেই জন, অক্রোধী সহিত সম নহে কদাচন। দেবযানী বলে পিতা আমি সব জানি, অপ্রতিভা কইল মোরে দৈত্যের নন্দিনী। সর্পের দংশনে যেন বিষে অঙ্গদয়, কাষ্ঠে কাষ্ঠ ঘর্ষণে যেমন অগ্নি হয়। কন্যার বচন শুনি ভৃগুর নন্দন, বৃষপর্ব দৈত্য স্থানে করিল গমন। বৃষপর্ব চাহে শুক্র বলিল বিশেষ, অন্য দেশে যাব ত্যাজি তোমার এ দেশ। পাপী দুরাচার যেই হিংসা করে লোকে, পুণ্যবান জন তার নিকটে না থাকে। জানিয়া শুনিয়া পাপ করে যেই জন, অনুরূপ দুঃখ পায় না যায় খণ্ডন। তারে না ফলিলে তার পুত্র পৌত্রে ফলে, ব্যর্থ নাহি হয় হেন বিধি বেদে বলে। ব্রাহ্মণের শ্রেষ্ঠ বৃহস্পতির নন্দন, পুনঃ পুনঃ তুই তারে করিলি নিধন। মম কন্যা দেবযানী প্রাণেরও সমান, কূপে ফেলাইলি তারে নিধন বিধান। নারী বধ ব্রহ্মবধ কইলি বারে বার, সহজে অসুর তুই দুষ্ট দুরাচার। থাকিলে পাপীর কাছে নিত্য পাপ বাড়ে, সে কারণ সাধুজন পাপী সঙ্গ ছাড়ে। এত বলি ভৃগুসুত চলিল সত্বর, পায়ে ধরি বসাইয়া বলে দৈত্যেশ্বর। অধম পাপিষ্ঠ আমি বড় দুরাচার, আপনার গুণে প্রভু কর প্রতিকার। নিশ্চয় গোসাই যদি ছাড়ি যাবে মোরে, গোষ্ঠীর সহিত আমি পশিব সাগরে। শুক্র বলে তুমি কিয়া প্রবেশ সাগরে, শরীর ত্যাজহ কিংবা যাও দেশান্তরে। প্রাণের সদৃশ হয় আমার কুমারী, তাহার অপ্রিয় আমি করিবারে নারী। ইহাতে যদ্যপি ক্ষমা করে দেবযানী, তবে ক্ষান্ত হই আমি শুনো দৈত্যমণি। এত শুনি দৈত্যরাজ বিনয় করিয়া, কহে দেবযানীর অগ্রেতে দাঁড়াইয়া। হইল কুকর্ম মম ক্ষম অপরাধ, আমারে সদয় হও করহ প্রসাদ। দেবযানী বলে রাজা বুঝহ অন্তরে, তবে সে প্রসন্ন আমি হইব তোমারে। শর্মিষ্ঠা তোমার কন্যা বড়ই দুর্ভাষী, পরিবার সহ মোরে করি দেহ দাসী। এত শুনি দৈত্যরাজ কইল অঙ্গীকার, এই ক্ষণে আনি অগ্রে দিব তো তোমার। এত বলি ধাত্রী পাঠাইল অন্তঃপুরে, শর্মিষ্ঠারে বার্তা ধাত্রী কহিল সত্তরে। ক্রোধ করি শুক্র যায় নগর ত্যাজিয়া, সে কারণে রাজা মোরে দিল পাঠাইয়া। না মানে প্রবোধ কারো ভৃগুর নন্দন, কেবল তাহার ক্রোধ তোমারও কারণ। অতএব শীঘ্র তুমি চলো তথাকারে, তোমারে লইতে রাজা পাঠাইল মোরে। কন্যা বলে যাহে হবে জ্ঞাতির কুশল, প্রবোধিয়া শুক্রাচার্যে করিব নিশ্চল। এত বলি যায় কন্যা ধাত্রীর সংহতি, যথায় আছেন পিতা দৈত্য অধিপতি। সহস্রেক দাসী সঙ্গে চড়ি চতুর্দলে, পিতার সম্মুখে গিয়া দাঁড়াইল তলে। বৃষপর্ব বলে কন্যা দৈবের লিখন, দেবযানী কাছে তুমি থাকো দাসীপন।
শর্মিষ্ঠা বলেন, পিত, যে আজ্ঞা তোমার, হইলাম দাসী আমি কর্মে আপনার। এত শুনি উত্তর করিল দেবযানী, কি মতে হইবে দাসী তুমি ঠাকুরানী? হেনজন তুমি দাসী হইবে কেমনে? শুনিয়া উত্তর কন্যা দিল ততক্ষণে, জ্ঞাতির কুশল আর পিতার বচন, দুই ধর্ম রাখিতে করিনু দাসীপণ। ইহাতে আমার লজ্জা তিলেক না হবে, তথাচ রাজার কন্যা সবাই বলিবে। পরে শুক্র দেবযানী গেল নিজ ঘর, সঙ্গেতে শর্মিষ্ঠা গেল সহচর। আদি পর্বে হয় দেবযানীরও আখ্যান, কাশিদাস বলে সব অমৃত সমান। দেবযানীর বিবাহ। হেন মতে নানা রঙ্গে বঞ্চে দেবযানী, দাসী ভাবে সেবে তারে দৈত্যের নন্দিনী। কতদিনে দেবযানী শর্মিষ্ঠা লইয়া, সহস্রেক দাসীগণ সংহতি করিয়া, চৈত্ররথ নামে বন অতি মনোহর, নানা রঙে ক্রীড়া করে তাহারও ভিতর। কেহ নাচে কেহ গায় কেহ দেয় তালি, মায়াবিদ্যা রম্ভে কেহ দেয় হুলাহুলি। কিশলয় শয্যায় শয়ানা দেবযানী, পদসেবা করে তার দৈত্যের নন্দিনী। হেন কালে সেই বনে দৈবেরও ঘটন, যযাতি নৃপতি আইল শিকার কারণ। কন্যাকে দেখিয়া জিজ্ঞাসিল নৃপমণি, কি নাম ধরো তুমি কাহারও নন্দিনী? এত শুনি দেবযানী করিল উত্তর, দৈত্যগুরু শুক্র নাম খ্যাত চরাচর। তাহার তনয়া আমি নাম দেবযানী, শর্মিষ্ঠা আমার সখী দৈত্যের নন্দিনী। কি নাম ধরহ তুমি কাহারও নন্দন? এথাকারে এলে তুমি কোন প্রয়োজন? শুনিয়া কন্যার বাক্য কহেন নৃপতি, নহুষ নন্দন আমি নামেতে যযাতি। ব্রহ্মচর্যশীল আমি বিখ্যাত সংসারে, মৃগয়া কারণ আমি আইনু এধারে। দেবযানী বলে রাজা তুমি মহা তেজা, ব্রহ্মচর্য বিজ্ঞ তুমি ধর্মশীল রাজা। পূর্বে কূপ হইতে তুমি তুলিলা আমারে, পুরুষ হইয়া তুমি ধরিয়াছ করে। এক্ষণে আমারে করো বিবাহ ভূপতি, সহস্রেক দাসী পাবে শর্মিষ্ঠা সংহতি। তোমার বংশেতে কেহ বিবাহ না করে, হাত ধরি লয়ে যায় কন্যা সেই বরে। এক্ষণে আমার হস্ত ধরিলাহ তুমি, স্বেচ্ছায় তোমারে রাজা বলিলাম আমি। রাজা বলে, শুক্র জানি তপকল্পতরু, ব্রাহ্মণের শ্রেষ্ঠ আর দৈত্যগণ গুরু। তাহার নন্দিনী তুমি বন্দিতা আমার, সে কারণে যোগ্য আমি না হই তোমার। বিবাহ করিতে তোমা বড় ভয় মম, পাছে শুক্র ক্রোধে হয় সংশয় জীবন। সর্পের বিষের তেজে একজন মরে, ব্রাহ্মণের ক্রোধ বিষে সবংশে সংহারে। দেবযানী বলে, রাজা কি তোমার ভয়? অযাচককে দিলে দান কি বা তার হয়? রাজা বলে, যদি তিনি দেন অনুমতি, তবে তে বিবাহ করি শুনো গুণবতী। এত শুনি দেবযানী রাজারও উত্তর, রাজারে লইয়া গেল পিতারও গোচর। পিতারে কহিল কন্যা যত বিবরণ, যযাতি নৃপতি এলো মৃগয়া কারণ। মহাধর্মশীল রাজা নহুষ তনয়, তারে সম্প্রদান করো মোরে মহাশয়। শুনিয়া কন্যার বাক্য বলে শুক্রাচার্য, যযাতিকে দিব তোমা এ নহে আশ্চর্য। এত বলি দৈত্যগুরু চলে শীঘ্র গতি, দেবযানী সহ গেল যথা নরপতি। শুক্রে দেখি নরপতি প্রণতি করিল, কৃতাঞ্জলি হইয়া সম্মুখে দাঁড়াইল। শুক্র বলে, শুনহ যযাতি নৃপমণি, এই দেবযানী হয় আমার নন্দিনী। রাজা বলে, ধর্ম জানহ আপনি, ক্ষত্রিয়ের যোগ্য নহে ব্রাহ্মণ নন্দিনী। শুক্র বলে, আছে দোষ বলে বেদ বাণী, ব্রাহ্মণ তনয়া তিন বর্ণেরও জননী। তথাপি বিবাহ করো আজ্ঞায় আমার, মম তপ বলে দোষ খণ্ডিবে তোমার। এক বাক্য আমার শুনহ নৃপমণি, শর্মিষ্ঠা দেখো এই দৈত্যের নন্দিনী। মম কন্যা দেবযানীর সেবিকা হয়, ইহারে ডাকিও নাহি শয়ন সময়। এত বলি সমর্পি দিলেন দেবযানী,
শুক্রে প্রণমিয়া দেশে গেল নৃপমণি। শর্মিষ্ঠার সহ 1,000 যুবতী অশোক বনেতে রাজা দিলেন বসতি। যথাযোগ্য ভক্ষ ভোজ্য বসন ভূষণ, প্রত্যেকে সবারে রাজা কইল নিয়োজন। দেবযানী হইল প্রধান পাটেশ্বরী, হেনমতে ক্রীড়া করে দিবস সর্বরি। ধরিল প্রথম গর্ভ শুক্রেরও নন্দিনী, 10 মাসে প্রসব হইল দেবযানী। দ্বিতীয়ার চন্দ্রপ্রায় হইল নন্দন, নন্দনের যদু নাম রাখিল রাজন। কতদিন পরে দেখো দৈবের যে গতি, দৈত্যকন্যা শর্মিষ্ঠা হইল ঋতুমতী। ঋতু স্নান করি কন্যা চিন্তিত হৃদয়ে, স্বামীহীনা হইলাম কর্ম দুরাশয়ে। বৃথা জন্ম গেল মম এ নব যৌবনে, পুত্রবর মাগিলব যজাতি রাজনে। দেবযানী সখী মম হয়তো ঈশ্বরী, তাহার ঈশ্বর হইলে মম অধিকারী। যদি পাই একান্তে নৃপতি দর্শন, ঋতুদান মাগিলব এই লয় মন। যজাতি সে সত্যব্রত বিখ্যাত সংসারে, যে কিছু যে চাহে তাহা অন্যথা না করে। এতে চিন্তিতে দেখো দৈবের লিখন, আইল নৃপতি তথা বিহার কারণ। হেন কালে শর্মিষ্ঠা রাজারে একা দেখি, সন্নিকট হইয়া প্রণমিল শশীমুখী। কৃতাঞ্জলি হইয়া সম্মুখে দাণ্ডাইল, বিনয় পূর্বক কন্যা কহিতে লাগিল। উপেন্দ্র মহেন্দ্র চন্দ্র যোগেন্দ্রের প্রায়, সর্বগুণ নৃপতি তোমারে গণিতায়। আমারে রাজন তুমি জানো ভালো মতে, শুনহ প্রার্থনা এক কহি যে তোমাতে। কাম ভাবে তোমায় না করি নিবেদন, ঋতু রক্ষা করো মোর ধর্মেরও কারণ। রাজা বলে ইহা না কহিও কদাচন, শুক্রের বচন নাহি তোমার স্মরণ। দেবযানী বিবাহে বলিল বারে বারে, শয়নে কদাচনা ডাকিবা শর্মিষ্ঠারে। শুক্রের বচন কেবা খণ্ডাইতে পারে, কি শক্তি আমার বলো পরশি তোমারে। কন্যা বলে রাজা তুমি পরম পণ্ডিত, তোমারে বুঝাবো আমি না হয় উচিত। বিবাহের কালে সর্বধন অপহরে, কৌতুকেতে আর নারী সহিত বিহারে। প্রাণীর সংশয়ে যদি মিথ্যা কেহ কহে, এই পঞ্চস্থানে মিথ্যা পাপ হেতু নহে। দেবযানী তোমারে বলিল যেই ক্ষণে, আমার বরণ রাজা হইল সেই দিনে। একে সখী দেবযানী দ্বিতীয় ঈশ্বরী, তার ভর্তা তুমি মোর হইলা অধিকারী। রাজা বলে নহে এই ধর্মের বিচার, কখনোই মিথ্যা বাক্য না শোভে রাজার। লোকে মিথ্যা পাপ কইলে দণ্ড করে রাজা, রাজা মিথ্যাবাদী হইলে লোকে নাহি পূজা। কন্যা বলে রাজা নহে অধর্ম আচার, ভার্যা পুত্র দাসেতে স্বামীর অধিকার। ঈশ্বরী ঈশ্বর তুমি আমার ঈশ্বর, সে কারণে তোমারে মাগিনু পুত্র বর। কন্যার বচন শুনি সত্য ধর্ম নীতি, হৃদয়ে ভাবিয়ে তবে কহে নরপতি। রাজা বলে পূর্বে করিলাম অঙ্গীকার, যেই যাহা মাগে দিব প্রতিজ্ঞা আমার। সে কারণে তোমার পুরাবো অভিলাষ, এত বলি গেল রাজা শর্মিষ্ঠার পাশ। ঋতুদান শর্মিষ্ঠারে দিয়া নরপতি, কেহ না জানিল গেল আপন বসতি। রাজার ঔরসে শর্মিষ্ঠার গর্ভ হইল, 10 মাস 10 দিনে পুত্র প্রসবিল। শর্মিষ্ঠার পুত্র হইল লোকে হইল শব্দ, বার্তা পেয়ে দেবযানী হইলেন স্তব্ধ। আশ্চর্য শুনি যে পুত্র হইল কি মতে, শর্মিষ্ঠার গৃহে তবে চলিল তরিতে। দেবযানী বলে সখী করিলা কি কর্ম, কার দ্বারা হইল তব পুত্রের জন্ম। শর্মিষ্ঠা বলেন সখী দৈবেরও লিখন, মম ঋতুকালে আসে ঋষি একজন। কাম ভাবে তাহারে না করিনু কামনা, পুত্র দান দিয়া মরে গেল সেই জনা। দেবযানী বলে সখী কহ সত্য কথা, কি নাম ঋষির পুত্র, তার বাস কোথা। শর্মিষ্ঠা বলেন
ঋষি পরম সুন্দর, মহা তেজ ধরে আর দিব্য কলেবর। তারে জিজ্ঞাসিতে শক্তি হইবে কাহার, সে কারণে নাম গোত্র না জানি তাহার। দেবযানী বলে, সখী তুমি পুণ্যবতী, ঋষিবরে হইল পুত্র চন্দ্রসনদূতি। এত বলি দেবযানী গেল অন্তঃপুরে, হেমমতে যায় কত দিবস অন্তরে। দেবযানী প্রসবিল যুগল নন্দন, যদু আর তুর্বসু বিখ্যাত সর্বজন। শর্মিষ্ঠার গর্ভে জন্মে ঔরসে রাজার, ঋতুযোগে জন্মাইল এ তিন কুমার। জ্যেষ্ঠ দ্রুহ অনু আর দ্বিতীয় কুমার, কনিষ্ঠ হইল পুরুষ সর্বগুণাধার। রাজার কুমার সব বারে দিনে দিনে, ঋষি হইতে পুত্র হয় দেবযানী জানে। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান।